আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হলো আমরা সালালা দারবাতে ওয়াদি। এটা হলতেছে আমার আম্মু হলতেছে ভিডিও করাইছে, আমি হলতেছে ডান্স করছি। অনেক সুন্দর ওয়াদি দারবা। তোমরা যদি আসলে তাহলে তোমরা সালালা যদি আসলে এখানে ওয়াদি দারবাতে আসতে হবে। দেখো ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। দেখো আমি কত ডান্স করতেছি, সুন্দর লাগছিল। এই যে এখানে আমার আপু আছে, আমার আপু হলতেছে আমরা হলতেছে সাগর পার্কে আসছি। আমি হলতেছে একটু ভিডিও করছিলাম, আমি আইসক্রিম খাচ্ছিলাম। কত সুন্দর জায়গা ছিল। তোমরা যদি আসলে তাহলে সালালা থেকে আসতে যা যা দেখবা। এখন ভিডিও বানাবো। অনেক সুন্দর সাগর, এখানে কত বেশি পানি, সুন্দর লাগছে। আমার আম্মু হলতেছে ভিডিও করাইছে, কত সুন্দর লাগছিল। দেখো কত সুন্দর জায়গা, এখানে কাইট আছে, কিছু খালা যাবে। দেখছো কত সুন্দর জায়গায় যায়। আমার আম্মু এগুলো সবগুলো ছবি তোলাই ভিডিও করতেছে। দেখো কি সুন্দর লাগছে, দেখছো? এটা হলতেছে আমরা সালালা থেকে ঘর আসছি, পরে আমরা হলতেছে আমার আম্মুর জন্য ফ্লাওয়ার বানাইছি, পরে ফটো ভিডিও করাচ্ছে ছিল। দেখছো অনেক সুন্দর। এটা হলতেছে আমি বানাইছি, আর এটা হলতেছে এটা আমার আপু বানাইছে, অনেক সুন্দর। এটা আমরা হলতেছে আম্মুর জন্য বানাইছি, কত সুন্দর। আর আমরা হলতেছে বৃষ্টি, কত সুন্দর জায়গা এটা সালালা, কত সুন্দর জায়গা। এই যে আমার আব্বুকে ভিডিও করাচ্ছে, আর আমার আম্মু হলতেছে আমাকে ছবি তোলাচ্ছে। আমি স্টাইল করছি একটা, আমি চশমা পরছি, কত সুন্দর লাগছে। দেখো কত বেশি বৃষ্টি হয়েছে। আমার আব্বু এখানে আছে, সবাই ফ্যামিলি এখানে আছে। দেখো কত বেশি বৃষ্টি হয়েছে, কত সুন্দর জায়গা। দেখো পাহাড়, কিছু সুন্দর লাগছে। এটা সালালা রাস্তা, কত সুন্দর। এটা লাল মাটি, কত সুন্দর। লাল সেন্ট, অনেক বড় মতমই, কত সুন্দর পাহাড় মতন লাগতেছে। লাল হলদে সেন্ট, কত সুন্দর। এখানে কিছু কত সুন্দর। এটা সালালাতের রাস্তা, মরমভূমি। দেখো কত বড় পাহাড়, কিছু ঘর আছে এখানে হলতেছে হোটেল মতন লাগছে। দেখো অনেকগুলো গাড়ি আছে, আমরা হলতেছে সালালাতে যাচ্ছি ঘরে, কত সুন্দর জায়গা।